few moments later. কেমন আছো আপনারা? আজ এক এমন ব্লগারটা লিয়ে আইছি যার ব্লগার নাম স্টোরি ব্লগ হুজাইর বাড়ি। আর তানারে কইতাম বন্ধ গিয়া ভিডিও বানাই না, হাওয়া উড়াই নিব কি বুঝছো নি? ব্লগ তোমারে কই আর বুঝছো নি? আমরা লঙ্কারিতা কিলা গরম হইছে দেখছো তো, বারোই না ঘর থাকে না, এক বাড়ি মারবা মেকরুল লাখান মারিলে। क्या सोच है रे तेरी, मानना पड़ेगा। সবে তো তোর নাম থইছন কিতা কিতি তৈছন। আচ্ছা আমি না, আমি কিতা তৈতাম ফসাই। আচ্ছা আমার এখন আইডিয়া আইছে, আমি তো বান্দরও বাচ্চা এটা ভিডিও দেখি। আরে ভাই জানা কয় না তোর লগে ভিডিও বানানি যাইতাম কি পাই না, দাঁড়ো যাইমু এবার গেলে বাড়ি গিয়া যাই। ভাবলাম এটা ভিডিও কোনোদিন বানাইতাম না, তোর এটা বকচুদি দেখি আর নেই পারছি না, বকচুদি দেখি না নেই তোর লগে আইসি বকচুদি করার পিছত নেই। তুই হুজাই লিয়ে যে মাত মাথাস বুঝা যায়, হুজাই এখান তোমার আব্বার মনে হয় হালা এখান ভিডিও বানানি হিট উচ্চত নিবালা করে আবু ভিডিও বানানি শিকিছত না, ব্লগ রোস্টিং করা শিকিছত না, রাইস রোস্টিং করা বেটা ভাল দেখিস তোর চেহারা ভাই দেখিস দেখি। আর এই বন্ধ গিয়া ভিডিও বানাইস না, খাওয়া টুটো করে লিয়ে যাইব কি উচ্চত নেই। আচ্ছা অতখানো রইল আজকে তোর লাইভ ভিডিও, আর যদি নেক্সট ভিডিও তাই হইতে তোরা লিয়া বুঝিস কিতা হইব।